আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখুন সৌদি আরবের রাস্তাঘাট কত পরিষ্কার, কত সুন্দর। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো দেখুন রাস্তাঘাট কত পরিষ্কার, কত সুন্দর। এখান দিয়ে ইউটার্ন করার জন্য আলাদা রাস্তাও রাখছে। অনেক সুন্দর সিস্টেম এই দেশের। এখানে রাস্তার নিয়ম কানুন গুলা খুব সুন্দর, যেটা বাংলাদেশে হওয়ার দরকার ছিল। এখানে সামনে ট্রাফিক ইশারা আছে, লাল বাতি জ্বলতেছে, এখন আমাকে দাঁড়াতেই হবে। এখন আবার সবুজ হয়ে গেল, এখন আমি যাব। তো এরকম সব কিছুরই নিয়ম কানুন আছে দেশে। যদি ইশারা বের হয়ে যায় তাহলে এখানে বড় ধরনের জরিমানা আসবে।